নমস্কার। রণবীর কাপুরের যারা ফ্যান আছো তাদের জন্য একটা ধামাকা নিউজ আছে। রণবীর কাপুরের অ্যানিমেল যেটার পোস্টারটা কিছুক্ষণ আগে ড্রপ আউট করা হয় সেই বিষয়টা নিয়ে কথা বলবো এবং টিজারটা কবে আসবে। দেখো, আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে 28শে সেপ্টেম্বর যেখানে রণবীর কাপুরের বার্থডে সেই দিনই আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবং সেটাই আজকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হলো। 28শে সেপ্টেম্বর আসছে অ্যানিমেলের টিজার এবং আজকে যে রণবীর কাপুরকে সন্দীপ রেড্ডি ভাঙ্গা যেভাবে প্রেজেন্ট করেছে, এই সন্দীপ রেড্ডি ভাঙ্গা এমন একজন ডিরেক্টর, এমন এমন অ্যাক্টরকে দিয়ে এমন এমন কাজ তিনি করান, মানে চিন্তা ভাবনা করা যায় না। অর্জুন রেড্ডি বলো, আমাদের কবির সিং বলো, যেটা আমাদের শাহিদ কাপুর প্লে করেছে, ওই যে লুকস, মানে এরকম একটা অ্যারোগেন্ট একটা ক্যারেক্টার, কোনো কিছুর পরোয়া করে না, কাউকে কোনো কিছু মানে না, নিজে যেটা ভালো মনে করবে সেটাই। তা আজকে যে অ্যানিমেলের যে পোস্টারটা আসলো, মানে রণবীর কাপুরকে তো এরকম লুকসে কখনো দেখা যায়নি, কেননা সে একটা লাভেবল একটা চকলেট বয় এবং তার যত কটা সিনেমা তিনি রোল প্লে করেছে প্রত্যেক সিনেমাতেই কিন্তু একটা লাভ ক্যারেক্টার থাকে। তা এখানে যে মাসভাবে তাকে প্রেজেন্ট করেছে এবং রণবীর কাপুরের যে লুকসটা দিয়েছে, আর সত্যি কথা বলতে এটা একদম জেনুইন সত্যি। এই কাপুরস ফ্যামিলির ব্লাডের মধ্যে কিন্তু একটা ম্যাজিক আছে, সেই যে কোনো কাপুরসই বলো, কেননা তাদের যে জেনারেশনটা হয়ে আসছে তাদের অ্যাক্টিংয়ের মধ্যে একটা এলিমেন্ট কিন্তু আছে, মানে সেটা তাদের জন্মগত, এটা বদলাতে কেউ পারবে না। এবং রণবীর কাপুরের মধ্যে যেই অ্যাবিলিটিটা আছে সেটা কিন্তু আমি একদম ডিনাই করতে পারবো না। প্রত্যেকটা জায়গায় পারফরমেন্স কিন্তু সে কিন্তু যথেষ্ট ভালো এবং এখন দেখার যে এটাকে কিভাবে তিনি প্রেজেন্ট করেন। এবং এখানে তার যে লুকসটা দেওয়া হচ্ছে, দেখো সেই যে একটা নীল কালারের একটা স্যুট পরেছে এবং তার যে হেয়ার স্টাইলটা, এই বড় করে হেয়ার স্টাইলটা, চশমাটা, মানে লো অ্যাঙ্গেল থেকে যে শটটা নেওয়া হয়েছে এবং হাতে একটা সেই লাইটার ধরে রয়েছে, এই লুকসটা মানে মানে কি বলবো, একটা ক্লাসি প্লাস মাসি, মানে দুটো কম্বিনেশন, ডেডলি কম্বিনেশন লাগছে। এবং এর আগে যে সেই একটা অ্যানাউন্সমেন্ট, একটা ছোট্ট মতো ভিডিও যে আসে, যে মানে ঝপাঝপ সবাইকে খুন করে দিচ্ছে, এবার টিজারে কি আসতে চলেছে মানে সেটা জাস্ট ভাবনা চিন্তা করা যাচ্ছে না। এবার এই ব্যাপারটা নিয়ে তো আমি প্রচণ্ড এক্সাইটেড, এটা আরেকটা মানে ব্যাপক একটা কিছু হতে চলেছে, এইটা তো একদম কনফার্ম। এবং সন্দীপ রেড্ডি ভাঙ্গার ওপর আমার যথেষ্ট কনফিডেন্স, আর সিনেমাগুলো যে লেভেলের হয় সেইগুলো একদম দাগ কেটে যাওয়ার মতো। তা তোমাদের এই রণবীরের কাপুরের এই লুকসটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি তোমাদের অন্য কিছু মতামত থাকে সেটাও আমাকে জানাও। তো চলো, আজকের ভিডিও এই একটা ছোট্ট আপডেট নিয়ে। আর চ্যানেলে আজকে যারা প্রথমবার ভিজিট করতে এসেছো তাদেরকে ওয়েলকাম এবং শুভেচ্ছা। চ্যানেলে এসেই তোমাদেরকে যে কাজটা করে দিতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশন অল করে দিও। চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।